আমাদের মধ্যে অনেকেই দেখা যায় দীর্ঘদিন ধরে শুষ্ক কাশিতে ভুগছেন। কারো 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, এমনকি 5 বছর ধরেও অনেকে শুষ্ক কাশিতে ভুগছেন এবং দেখা যায় সারাদিনই কম বেশি কাশি হতেই থাকে আপনার। এমনকি ঘুমের ভিতরেও আপনার এই কাশিটা থাকে এবং এই কাশির কারণে মাঝে মাঝে আপনার ঘুমেরও ব্যাঘাত ঘটে এবং ক্ষেত্রবিশেষে আপনার কাশির পরিমাণটা এতই বেশি হয় যখন আপনি বমিও করে ফেলেন। তো এই ধরনের অবস্থা যাদের, তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা দীর্ঘমেয়াদী শুষ্ক কাশিতে ভুগছেন। চলুন আমরা বিষয়টি একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। শুষ্ক কাশি বলতে আমরা আসলে কি বুঝি? আমাদের যে কাফ বা কাশি সেটা হচ্ছে নর্মালি 2 ধরনের। একটা হচ্ছে প্রোডাক্টিভ কাফ, আরেকটি হচ্ছে নন প্রোডাক্টিভ কাফ। প্রোডাক্টিভ কাফ কি? যেটা হচ্ছে আপনার কাশি হবে, কাশির সাথে আপনার ফুসফুস থেকে কিছু পদার্থ বের হবে, পিচ্ছিল মিউকাস জাতীয় পদার্থ বের হবে, সেটাকে আমরা প্রোডাক্টিভ কাফ বলবো। আর যখন আপনার কাশি থাকবে, খুসখুসে কাশি থাকবে কিন্তু আপনার কাশির সাথে কোনো কিছু বের হবে না, তখন সেটাকে আমরা নন প্রোডাক্টিভ কাফ বা আমরা সাধারণভাবে ড্রাই কফ বলতে পারি। এবং এই ড্রাই কফ যাদের 6 সপ্তাহের বেশি সময় ধরে থাকে তাদেরকে আমরা ক্রনিক ড্রাই কফের পেশেন্ট বলে থাকি। তো আজকের টপিকটাই হচ্ছে ক্রনিক ড্রাই কফ, দীর্ঘমেয়াদী শুষ্ক কাশি। তো সংক্ষেপে চলুন আমরা জানি যে এই দীর্ঘমেয়াদী শুষ্ক কাশির জন্য প্রধান রোগ কোনগুলো এবং এই রোগগুলো আমরা কিভাবে আইডেন্টিফাই করব বা ডায়াগনোসিস করব, এর জন্য আমরা কি চিকিৎসা নিতে পারি। হয় একটি হচ্ছে পোস্ট ন্যাজাল ড্রিপ বা অ্যালার্জিক রাইনাইটিস। এটা কি পোস্ট ন্যাজাল ড্রিপ? এটা হচ্ছে যে আমাদের নাকের ভিতর অনেক সময় দেখা যায় পরিমাণের চেয়ে বেশি পরিমাণে মিউকাস জমা হয় এবং যাদের অ্যালার্জি রয়েছে তাদের মেনলি বেশি হয়ে থাকে এবং এই মিউকাসগুলো একটা সময় আমাদের যে নাকের যে আমাদের গঠন বা নাকের যে আমাদের অবস্থান তার পিছনের দিকে গিয়ে গলার সাথে এই মিউকাসগুলো জমা হতে থাকে এবং সেখানে ইরিটেশন তৈরি করতে থাকে, যার ফলশ্রুতিতে আপনি দীর্ঘমেয়াদী শুষ্ক কাশিতে ভুগতে পারেন। এটাকে বলা হয় পোস্ট ন্যাজাল ড্রিপ অথবা অ্যালার্জিক রাইনাইটিস। 2 নম্বরে যে কারণটি বলবো সেটাকে বলা হবে GERD, জার্ড অথবা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিসঅর্ডার। এটা অনেক কঠিন একটি বড় নাম, কিন্তু এটা যদি সংক্ষেপে আমরা বাংলায় বুঝিয়ে বলার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমরা যখন খাওয়া দাওয়া করি আমাদের পাকস্থলী থেকে অ্যাসিড নিঃসৃত হয়। এই অ্যাসিড কোনোভাবে যদি ব্যাকফ্লো করে আমাদের খাদ্য নালীর মাধ্যমে আমাদের মুখে চলে আসে এবং সেখান থেকে মুখ গহ্বর এবং আমাদের যে শ্বাসনালী সেখানে সংযোগস্থলে যদি কোনোভাবে অ্যাসিডের সংস্পর্শটা আসে তখন সেখানে ইরিটেশন হয়, ইনফ্লামেশন হয়, প্রদাহ হয় এবং সেখান থেকে কাশির উদ্রেক হতে পারে। এটাকে বলা হয় জার্ড। আমাদের মধ্যে অনেকেরই এই সমস্যাটি আছে। দেখা যায় খাওয়ার পরে উনি ঢেকুর আসে এবং ঢেকুরের সাথে সাথে আমাদের মুখটা তিতায় বা টকে ভরে যায়, তার মানে হচ্ছে আমাদের পাকস্থলী থেকে অ্যাসিডটা আমাদের মুখে চলে আসছে। এদের ক্ষেত্রে এই কাশির সমস্যা হতে পারে। 3 নম্বর যে কারণটা বলবো সেটা হচ্ছে অ্যাজমা। অনেকে হয়তো বলতে পারেন যে অ্যাজমা তো হচ্ছে হাঁপানি বা শ্বাসকষ্ট, এর সাথে কাশি সম্পর্ক কি? অ্যাজমার একটি ধরন রয়েছে যেটাকে বলা হয় কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। কাফ ভেরিয়েন্ট অ্যাজমা মানে হচ্ছে এই অ্যাজমাতে কোনো শ্বাসকষ্ট থাকবে না, শুধুমাত্র এর প্রধান উপসর্গ বা প্রধান সমস্যাই হচ্ছে দীর্ঘমেয়াদী কাশি। এটাকে বলা হয় কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। এটা অনেকের হতে পারে। তো সংক্ষেপে আমরা 3টি জিনিস জানলাম। একটি হচ্ছে পোস্ট ন্যাজাল ড্রিপ অথবা এর আরেকটি নাম অ্যালার্জিক রাইনাইটিস। 2 নম্বরে হচ্ছে যে জার্ড বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিসঅর্ডার। 3 নম্বরে একটা হচ্ছে সংক্ষেপে যদি বলি অ্যাজমা বা কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। এই 3টি রোগ আবার বিভিন্ন কারণে হতে পারে। যেমন আমরা পোস্ট ন্যাজাল ড্রিপ বা অ্যালার্জিক রাইনাইটিস যেটা বলেছি সেটা কেন হয়? এটা যাদের অ্যালার্জির সমস্যা আছে দীর্ঘমেয়াদী, যেমন যারা বাইরে গেলে খুব বেশি পলিউশনে বা ধুলাবালিতে যাদের সমস্যা হয়, কিংবা কোনো খাওয়া দাওয়া করলে কোনো স্পেসিফিক খাবারে যাদের অ্যালার্জির সমস্যা আছে, মানে মোট কথা হচ্ছে যার অ্যালার্জিক কন্ডিশন আছে শরীরে, তার ক্ষেত্রে এই সমস্যাটা হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় আমাদের যে নাকের গঠন, দুটি নাকের মাঝখানে একটি সেপ্টাম আছে, এই সেপ্টামে অনেক সময় জন্মগতভাবে ত্রুটি থাকে, সেই ক্ষেত্রেও আমাদের অ্যালার্জিক রাইনাইটিসে বা পোস্ট ন্যাজাল ড্রিপে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবং অনেকের ক্ষেত্রে আরও বলা হয়ে থাকে যে সাইনোসাইটিস যাদের সমস্যা আছে, যাদের হাঁচি কাশি খুব বেশি হয় এবং সাইনাসের যাদের সমস্যা, তাদের ক্ষেত্রেও হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস বা পোস্ট ন্যাজাল ড্রিপ নামক এই রোগটি হয়ে থাকে। চিকিৎসা আমরা পরে যাচ্ছি। তারপর আসুন যে 2 নম্বরে জার্ড কাদের হবে? যাদের হচ্ছে যে আগে থেকে অ্যাসিডিটির সমস্যা ছিল এবং যারা খুব বেশি অসচেতনভাবে খাওয়া দাওয়া করেন, পেট ভরে খান এবং তেল, চর্বি, তৈলাক্ত খাবার, ঝাল মশলাযুক্ত খাবার খান এবং খাওয়ার পরপরই যারা বিছানায় শুয়ে পড়েন, যারা কায়িক পরিশ্রম করেন না, যারা এক্সারসাইজ করেন না, খুব সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন, তাদের ক্ষেত্রে জার্ডের সমস্যা হতে পারে।
3 নম্বরে বলেছি কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। এটা কাদের হতে পারে? যাদের আগে থেকে অ্যাজমা সমস্যা আছে, ফ্যামিলিতে অন্যান্য মেম্বারদের অ্যাজমা সমস্যা আছে। এটা নর্মাল যে ক্লাসিক্যাল অ্যাজমা তার মতোই, কিন্তু এটি একটা আলাদা ধরন। ওয়ার্কিং এনভায়রনমেন্ট, বাসা বাড়ি, এটার পরিবেশ খুব খারাপ থাকে, পলিউটেড থাকে, যেমন হচ্ছে যে খুব স্যাঁতস্যাঁতে থাকে বা খুব বেশি ধুলাবালিযুক্ত থাকে, তাদের ক্ষেত্রে অ্যাজমায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আচ্ছা, এখন এই যে অ্যালার্জিক রাইনাইটিস, জার্ড এবং কাফ ভেরিয়েন্ট অ্যাজমা, এই তিনটিকে আমরা আলাদা করতে পারি বেশ কিছু পরীক্ষার মাধ্যমে, রুটিন পরীক্ষার মাধ্যমে। যেমন আমি প্রথমেই আমার রক্তে কমপ্লিট ব্লাড কাউন্ট করতে পারি বা সিভিসি যেটাকে বলা হয়। এটা করলে আমি কি ধারণা পাবো? এখান থেকে আমি দেখা যায় আমাদের ব্লাডে অ্যালার্জির সমস্যা আছে কিনা, বিশেষ করে ইউসিনোফিল কাউন্ট কতটুকু আছে। এটা যদি নর্মালের চেয়ে বেশি হয়ে যায় তখন আমি বুঝতে পারবো যে আমার শরীরে একটি অ্যালার্জিক কন্ডিশন আছে। তো আমি একটি সিবিসি বা একটি ব্লাড টেস্ট করতে পারি। 2 নম্বরে আমি করতে পারি একটা বুকের এক্সরে করতে পারি। বুকের এক্সরে করলে সুবিধাটা কি? যেমন আমরা বলেছি দীর্ঘমেয়াদী কাফের আসলে বা দীর্ঘমেয়াদী কাশির অনেক ধরনের আসলে ডিজিজ হতে পারে, ডিজিজের কারণে হতে পারে। আমরা মূলত 3টা নিয়ে আলোচনা করেছি, প্রধান 3টা, কিন্তু এর বাইরেও হচ্ছে যে টিউবারকুলোসিস বা যক্ষ্মা এবং সিওপিডি, মানে অনেকে স্মোকিং করেন দীর্ঘমেয়াদী, অনেক বয়স্ক মানুষের এই সমস্যাটা হয়। তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ক্ষেত্রে শুষ্ক কাশি হতে পারে এবং কাশির সাথে আরও অন্যান্য ফিচার থাকে, আমি সেগুলো এখন বলছি না। তো চেস্ট এক্সরে করলে আমরা খুব সহজেই, কারো যদি টিবি থাকে বা যক্ষ্মা থাকে এবং কারো যদি সিওপিডি থাকে, সেই ক্ষেত্রে আমরা সেখান থেকে আমরা ধারণা করতে পারবো বা আইডেন্টিফাই করতে পারবো এবং এই রোগটাকে এক্সক্লুড করতে পারবো। এবং আরেকটি এক্সরে আমি করতে পারি মুখমণ্ডলের এক্সরে, এটাকে বলা হয় প্যারা নেজাল সাইনাস এক্সরে। এটা মুখের, আমার মুখমণ্ডলে যে হাড়গুলো রয়েছে তার ভিতরে যদি কোনো সাইনোসাইটিসের প্রদাহ থাকে সেটাকে আইডেন্টিফাই করা যায়। 4 নম্বরে যেটা বলবো ইউরিয়া ব্রেথ টেস্ট। ইউরিয়া ব্রেথ টেস্ট করলে আমরা আমাদের স্টোমাকে আমাদের যে কোনো আলসার আছে কিনা এবং আলসার তৈরিকারী কোনো জীবাণু আছে কিনা, যেটাকে বলা হয় হেলিকোব্যাক্টার পাইলোরি বা এইচ পাইলোরি আছে কিনা, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারবো। কারণ আমাদের অধিকাংশের অ্যাসিডিটির সমস্যা থাকে এবং অ্যাসিডিটি যার দীর্ঘমেয়াদী সমস্যা থাকে তার ক্ষেত্রে দেখা যায় স্টোমাকে আলসার হয়ে যায় এবং সেটা ধরার জন্য ইউরিয়া ব্রেথ টেস্ট। আর যেটা বলেছিলাম প্রথমে যে জার্ডের জন্য একটি ডেডিকেটেড পরীক্ষা আছে, যেটাকে বলা হয় 24 আওয়ার্স ইসোফেজিয়াল পিএইচ মনিটরিং। লাস্টে যে কথাটি বলবো সেটা হচ্ছে যে অ্যালার্জি রিলেটেড আইজিই। আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইমিউনোগ্লোবুলিন থাকে, এর মধ্যে অ্যালার্জির জন্য দায়ী হচ্ছে ইমিউনোগ্লোবুলিন ই। এটার মান আমরা রক্তে পরীক্ষার মাধ্যমে দেখতে পারি। সেক্ষেত্রে এটা যদি বেশি থাকে তাহলে আমরা ধরে নেব যে আমাদের শরীরে অ্যালার্জি যদি সমস্যা আছে এবং সেই অ্যালার্জি চিকিৎসার মাধ্যমে আমরা আমাদের কাশির ট্রিটমেন্টটা করতে পারবো। আচ্ছা, আর 2টি পরীক্ষা করতে পারি, যেমন আমরা অ্যাজমার জন্য আমরা স্পাইরোমেট্রি করতে পারি বা মেথাকোলিন চ্যালেঞ্জ টেস্ট। এই 2টি পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের শরীরে অ্যাজমা আছে কিনা সেটাকে আমরা ডায়াগনোসিস করতে পারবো। এটা অবশ্যই হচ্ছে যে বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে করতে হবে, অন্যথায় এটা আসলে আপনারা বুঝতে পারবেন না বা এটা ঘরে বসে করার কোনো জিনিস না। তো এই 6-7টি টেস্ট আছে, এগুলোর মাধ্যমে আমরা আসলে ধারণা করতে পারবো যে আমাদের শরীরে আসলে স্পেসিফিক কোন কারণে এই কাশিটা তৈরি হচ্ছে এবং আমরা কেন দীর্ঘমেয়াদী এই কাশিতে ভুগছি। আমরা কি করতে পারি? যারা অনেক দিন ধরে ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, বিভিন্ন ধরনের পদ্ধতি ফলো করছেন, তারা এখন আসলে কি করতে পারেন, আমি কিছু পরামর্শ আপনাদের সামনে দিচ্ছি যেগুলো আপনারা ঘরে বসে আপনারা ফলো করতে পারেন। তো এই যে প্রথমে 3টা রোগ বললাম, অ্যালার্জিক রাইনাইটিস বা পোস্ট নেজাল ড্রিপ, জার্ড এবং অ্যাজমা। তো প্রথমে আসুন যে পোস্ট নেজাল ড্রিপ বা অ্যালার্জিক রাইনাইটিস, এর জন্য কি করতে হবে? এখানে তো বলাই আছে যে অ্যালার্জির সমস্যা, তো আমাদের অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেতে হবে বা অ্যান্টি হিস্টামিন খেতে হবে। সেই ক্ষেত্রে আমরা প্রেফার করব লোরাটিডিন জাতীয় ওষুধগুলো, যেগুলো হচ্ছে আমাদের তন্দ্রাচ্ছন্ন ভাব তৈরি করে না। 2 নম্বরে যে কথাটা বলবো জার্ডের ক্ষেত্রে, এক্ষেত্রে আসলে আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। অ্যাসিডিটির জন্য যে ওষুধগুলো আছে, প্রোটন পাম্প ইনহিবিটর, এগুলো আমাদের খেতে হবে। এবং আরেকটা হচ্ছে খাদ্যাভ্যাসটা খুব জরুরি, আমরা পেট ভরে কখনোই খাবো না, তেল ঝোল এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করব এবং খাওয়ার সাথে সাথে আমরা বিছানায় শুয়ে পড়বো না। আমরা বিছানায় শোয়ার 3 ঘন্টা আগে, বলা হয়ে থাকে 3 ঘন্টা আগে আমরা খাওয়ার চেষ্টা করব। এবং বিছানায় যদি শুয়েও পড়ি সেক্ষেত্রে আমরা মাথাটা একটু উঁচু করে 2-3টি বালিশ দিয়ে তারপর হচ্ছে আমরা হেলান দিয়ে শোবো। তারপর কিছুক্ষণ পরে আমরা স্বাভাবিকভাবে শোয়ার চেষ্টা করব, মানে মাথাটা আপনার একটু উঁচুতে থাকতে হবে, তাহলে আপনার ব্যাকফ্লো হয়ে অ্যাসিডটার মুখে চলে আসবে না। এখন অ্যাজমার কথা যদি বলি, অ্যাজমার ক্ষেত্রে আমরা নর্মাল যে আমাদের অ্যাজমার চিকিৎসা সেভাবে আমরা চিকিৎসা করতে পারি যদি ডায়াগনোসিস হয় এবং আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ইনহেলার জাতীয় ওষুধও সেবন করতে পারেন। এবং আপনার অ্যাজমার জন্য যে দায়ী সাথে সাথে পরিবেশ, আপনার আমাদের বাসা বাড়িতে বা আমাদের ওয়ার্কিং এনভায়রনমেন্টে, সেগুলোকে আমরা যত সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এগুলো তো গেল হচ্ছে ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট। এখন কিছু আসে জেনারেল ট্রিটমেন্ট, যেটা হচ্ছে প্রাচীনকাল থেকে হয়ে আসছে বা ব্যবহার করে আসছে এবং মানুষ সুফল হয়ে আসছে। যেমন মধু, আপনি যদি
বাসা থেকে বের হওয়ার আগে এবং কাজ থেকে ফিরে ঘুমানোর আগে মধু খেতে পারেন। সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার যে খুসখুসে কাশিটা এবং আপনার যদি ঘুমে ব্যাঘাত হয় কাশিতে, সেক্ষেত্রে মধু খুব উপকারী এই ক্ষেত্রে। যেমন আপনি কুসুম গরম পানি নিয়ে আধা গ্লাস পানিতে যদি 2 চামচ আপনি মধু নেন, সাথে যদি আপনি একটু লেবু নেন, এবং এটা অবশ্যই ভরা পেটে খাবেন। যাদের আলসারের সমস্যা আছে তারা যদি খালি পেটে খান সেক্ষেত্রে আপনাদের কিন্তু অন্য সমস্যা হতে পারে। তো দেখা যায় আপনি নাস্তা করার পরে আপনি এটা খেতে পারেন, মধু মিশ্রিত পানি, অথবা আপনি আদাযুক্ত যে চা মানে জিঞ্জার টি যেটা বলি সেটা আপনি খেতে পারেন। আদা খুবই উপকারী শ্বাসতন্ত্রের জন্য। এবং অনেকে বলে থাকে যে মধু, আদা এবং হচ্ছে লেবু, এই 3টার কম্বিনেশন হচ্ছে সবচেয়ে বেস্ট। সবার হয়তো দেখা যায় যে সবার ক্ষেত্রে হয়তো এই 3টাকে একসাথে খাওয়া ভালো নাও লাগতে পারে বা পসিবল না হতে পারে। সেক্ষেত্রে আপনি একটু সিস্টেমেটিক ওয়েতে আপনি এই জিনিসটা করতে পারেন। আপনি সকালে একটু মধু খেতে পারেন পানির সাথে মিশিয়ে, বা চায়ের সাথে মিশিয়েও আপনি মধু খেতে পারেন। এবং আপনি দুপুরে যখন একটু নাস্তা করবেন তখন আপনি সেখানে জিঞ্জার টি বা আপনি আদাযুক্ত চা খেতে পারেন। এবং রাতেও আপনি ঘুমোতে যাওয়ার আগে মধু মানে গরম পানিতে মধু মিশিয়ে সাথে একটু লেবু মিশিয়ে আপনি খেতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যে আগের যে ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টগুলো বলেছি, ওষুধগুলো বলেছি, সেগুলো অনেক সময় দেখা যায় খাওয়ারও দরকার হয় না। শুধুমাত্র মধুতেই আপনি আপনার রোগ থেকে, এই যে শুষ্ক কাশি যে সমস্যা, এটা থেকে আপনি পরিপূর্ণ মুক্ত হতে পারেন। আর থাকে আপনারা লিখতে পারেন, কমেন্ট করতে পারেন। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।